আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। আজকে আমরা ওয়ালটনের 4 থেকে 5টা ভেরিয়েশনের প্রোডাক্ট নিয়ে আসলে রিভিউ করার চেষ্টা করব, পাশাপাশি আপনাদেরকে সেগুলোর প্রাইস ডিটেলসও জানানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো নোটিফিকেশনের মাধ্যমে সহজে আপডেট পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালটনের যারা হচ্ছে খোলা ডিপ যারা চাচ্ছেন ছোটোর ভিতরে, তারা কিন্তু ডেফিনেটলি এই ফ্রিজগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। আর এই যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে রিয়েল টেম্পারেট গ্লাস একটা ফ্রিজ, পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে। দুইটার মডেল কিন্তু সেম ভেরিয়েশন অর্থাৎ সেম মডেল। তো এটা হচ্ছে 5 স্টার এনার্জি রেটিং, যেটা হচ্ছে বিদ্যুৎ বিল খুব কম আসবে। পাশাপাশি হচ্ছে কম্প্রেসারের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন হচ্ছে 12 বছর। আর এটার মডেলটা হচ্ছে WFA2A3GD ইএস। আর ইএসটা হচ্ছে এরকম সাদা শেপ থাকবে। তো এটা হচ্ছে একদম লেটেস্ট এবং আপডেট এই ভার্সনটা। তো পাশাপাশি এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 213 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 176 লিটার, সিফটি হচ্ছে 11 সিফটি। আর পাশাপাশি হচ্ছে এটা টেকনোলজি হচ্ছে জার্মানি। আর এটা হচ্ছে হোয়াইট বল্টের ডিজাইন, যেটার মধ্যে আলাদাভাবে কোনো স্টাবিলাইজার বা মেশিন আপনাকে ইউজ করতে হবে না। তো বেসিক এটা হচ্ছে এটার ভিতরে স্পেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিতরের স্পেস, অর্থাৎ উপরে হচ্ছে ডিপের পোরশন এবং নিচেরটা হচ্ছে নর্মাল পোরশন। তো 60% হচ্ছে ডিপ এবং 40% হচ্ছে নর্মাল। তো ভিউয়ার্স এই ফ্রিজগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে কালেক্ট করেন তাহলে এটার প্রাইস হচ্ছে 27,200 টাকা। তো এটা আপনারা আমাদের কাছ থেকে নেন, তাহলে যদি নগদ টাকায় আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করেন, তাহলে এখান থেকে 12% আপনারা ডেফিনেটলি ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স এটার ভিতরে যারা হচ্ছে GDEL মডেল যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেম এটাও কিন্তু WFA2A3GDEL, আর এটা কিন্তু প্লাস্টিকের কোনো এদিকে কোনো আসলে ফ্রেম থাকবে না। তো এটাও কিন্তু সেম ভেরিয়েশনের প্রোডাক্ট। তো সেম এই যে কালারটা দেখতে পাচ্ছেন মেরনের ভিতরে একটা কম্বিনেশন, এটাও কিন্তু 213/176 লিটার 11 সিফটি একটা ফ্রিজ। তো এটা প্রাইস হচ্ছে 26,800 টাকা। তো এটা আপনারা আমাদের কাছ থেকে ক্যাশে কালেক্ট করেন তাহলে সেখান থেকে কিন্তু আপনার 12% ডিসকাউন্ট পাবেন। তো ভিউয়ার্স আরেকটা ফ্রিজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একটু চওড়া ফ্রিজ বেসিক যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একদম আপডেটদেরকে দেখানোর চেষ্টা করছি, রিয়েল টেম্পারেট গ্লাস। আর এটার মডেলটা হচ্ছে WFE2H2GDEN, আর GDENটা হচ্ছে এরকম শেপ থাকবে। আর এটার গ্রোস ভলিউম হচ্ছে 282 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 265 লিটার। আর এটার সিফটিতে হচ্ছে 15.5 সিফটি। তো ভিউয়ার্স এটার ভিতরের স্পেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে হচ্ছে প্রায় এই যে উপরে হচ্ছে ডিপের পোরশন এবং নিচেটা হচ্ছে নর্মাল পোরশন। আর পাশাপাশি হচ্ছে পকেট, উপরে ডিপের পোরশনে কিন্তু আপনারা কিন্তু পকেট পেয়ে যাবেন এবং নর্মাল পোরশনে কিন্তু পকেট কিন্তু ডেফিনেটলি রয়েছে। তো একটু চওড়ার ভিতরে যারা ডিপের গভীরতা একটু বেশি চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই ফ্রিজটা আমাদের কাছ থেকে যারা কিস্তিতে সংগ্রহ করবে তাদের জন্য রেট হচ্ছে 32,900 টাকা। আর যারা একদম ক্যাশ নেবেন তাদের জন্য রেট এখান থেকে 12% ডিসকাউন্ট পেয়ে যাবেন। পাশাপাশি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ফ্রি হোম ডেলিভারি কিন্তু আপনারা ডেফিনেটলি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফ্রিজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটাও কিন্তু ডিপ মেরনের ভিতরে কিন্তু একটা ফুল দেখতে পাচ্ছেন। তো এই ফুলের ভিতরে যারা হাতল কাটা ডিজাইন যারা চাচ্ছেন, অর্থাৎ 13.5 সিফটির ভিতরে যারা এই ফ্রিজগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটার মডেলটা হচ্ছে WFV2B3GDSS, আর এসএসটা হচ্ছে এরকম হাতল কাটা থাকবে। পাশাপাশি হচ্ছে এটার গ্রোস ভলিউম হচ্ছে 223 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 219 লিটার। আর এটা সিফটি হচ্ছে 13.5 সিফটি। আর টেকনোলজি হচ্ছে জার্মানি। আর এটাও কিন্তু হোয়াইট বল্টের ডিজাইন। তো ভিউয়ার্স এটার ভিতরের স্পেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে ভিতরের স্পেস, অর্থাৎ উপরে হচ্ছে ডিপের পোরশন এবং নিচেরটা হচ্ছে নর্মাল পোরশন। আর পাশাপাশি হচ্ছে 60% হচ্ছে ডিপ এবং 40% হচ্ছে নর্মাল। আর এটা ডিপের মধ্যে কিন্তু আসলে এখানে কিন্তু ডিপের মধ্যে কিন্তু লাইটের ফিচারটা কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন, যেটা অন্য ফ্রিজের মধ্যে কিন্তু বেসিক আসলে থাকে না। তো এই ফ্রিজটা
আপনারা যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য রেট হচ্ছে 29,300 টাকা, আর যারা আমাদের কাছ থেকে নগদ নেবেন তাদের জন্য এখান থেকে 12% পর্যন্ত ডিসকাউন্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। পাশাপাশি সেম ভেরিয়েশনের সেম স্পেসের এই ফ্রিজটা, অর্থাৎ এটা হচ্ছে জিডিএসএস এবং এটা হচ্ছে জিডিএসএস এবং এটা হচ্ছে জিডিএক্সএস। যারা এরকম প্লাস্টিকের ফ্রেমওয়ালা যারা চাচ্ছেন তারা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটার ভিতরে কিন্তু দুইটা কালার কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এটাও কিন্তু 223/219 লিটার 13.5 সিফটি। এটা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে 28,300 টাকা দিয়ে কিন্তু নিতে পারবেন। আর যারা একদম ক্যাশ নেবেন তাদের জন্য এখান থেকে 12% ডিসকাউন্ট আপনারা বেসিক পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা হচ্ছে একটু বড় সড়ো যারা চাচ্ছেন তারা কিন্তু একটু চওড়া ফ্রিজ, এবং পাশে যারা চওড়া চাচ্ছেন তারা কিন্তু এই ফুলের ভিতরে অর্থাৎ পদ্ম ফুলের ভিতরে কিন্তু এই ডিজাইনের ফ্রিজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, উপরের আউটলুকিংটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর পাশাপাশি এটাও কিন্তু 5 স্টার এনার্জি রেটিং। ওয়ারেন্টি স্ট্রাকচার হচ্ছে আমাদের কম্প্রেসারের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন 12 বছর, স্পেয়ার পার্টসের সাপোর্ট পেয়ে যাচ্ছেন 4 বছর এবং ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন 5 বছর। বাংলাদেশের যে কোনো ওয়ালটন সার্ভিস ম্যানেজমেন্ট সিস্টেম সেন্ট্রাল থেকে কিন্তু ডেফিনেটলি আপনারা সার্ভিস পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটার মডেলটা হচ্ছে WFE3A2 GDXS, আর এটার গ্রোস ভলিউম হচ্ছে 312 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 290 লিটার। তো এটার সিফটিতে যদি আমরা কনভার্ট করি তাহলে এটার সিফটি হচ্ছে আপনার 17 সিফটি। তো ভিউয়ার্স, আপনারা যারা চওড়া ফ্রিজের ভিতর অর্থাৎ খোলা ডিপ যারা চাচ্ছেন, অর্থাৎ ডিপের মোশনটা যারা একটু বড় চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন উপরে হচ্ছে ডিপের পোর্শন এবং নিচেরটা হচ্ছে নর্মাল পোর্শন, অর্থাৎ 50% ডিপ এবং 50% হচ্ছে নর্মাল। তো ভিউয়ার্স, এটা হচ্ছে হিউজ পরিমাণ জায়গা রয়েছে এখানে। মিনিমাম আসলে 100 কেজির মতো কিন্তু অনায়াসে মাছ মাংস কিন্তু আপনারা রাখতে পারবেন। তো এটা আমরা কোম্পানি প্রাইস হচ্ছে 33,840 টাকা, আর যারা আমাদের কাছ থেকে ক্যাশ নেবেন তাদের জন্য রেট এখান থেকে 12% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, যারা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন একটু স্লিমের ভিতরে একটু লম্বা ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এটাও কিন্তু পিঙ্ক কালারের ভিতরে একটা গ্লাস ডোর ফ্রিজ। তো ভিউয়ার্স, এটা হচ্ছে নর্মাল পোর্শনটা একটু বড় চাচ্ছেন, যারা নর্মালটা একটু বড় চাচ্ছেন এবং ডিপটা একটু ছোট চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটার মডেলটা হচ্ছে WFA2D4 GDXS, আর GDXS হচ্ছে এরকম প্লাস্টিকের আসলে ফ্রেম থাকবে। তো ভিউয়ার্স, এটার গ্রোস ভলিউম হচ্ছে 244 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 220 লিটার। তো ভিউয়ার্স, এটা আপনাদেরকে ভিতরের স্পেসটা দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন উপরে হচ্ছে ডিপ, আর উপরে হচ্ছে ডিপের পোর্শন এবং নিচেরটা হচ্ছে নর্মাল পোর্শন, অর্থাৎ যারা হচ্ছে ডিপটা একটু ছোটো চাচ্ছেন অর্থাৎ 40% ডিপ এবং 60% হচ্ছে নর্মাল। তো ভিউয়ার্স, এই গ্লাস ডোর ফ্রিজটা যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য রেট হচ্ছে 28,990 টাকা, আর যারা একদম আমাদের কাছ থেকে ক্যাশ নেবেন তারা এখান থেকে 12% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আরেকটা ফ্রিজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। 85% হচ্ছে ডিপ এবং 55 হচ্ছে নর্মাল। তো একটু হাতল কাটার ভিতরে একটু ইউনিক একটা ডিজাইন এবং পিঙ্ক কালারের ভিতরে। তো এটার মডেলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটার মডেল হচ্ছে WFE2N5 GDEL, আর GDEL হচ্ছে এরকম হাতল কাটা থাকবে। পাশাপাশি এটার গ্রোস ভলিউম হচ্ছে 316 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 295 লিটার, আর এটার সিফটি হচ্ছে 16.5 সিফটি। তো ভিউয়ার্স, এটা আপনাদেরকে ভিতরের স্পেসটা একটু দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে ডিপের পোর্শন এবং নিচেটা হচ্ছে নর্মাল পোর্শন। পাশাপাশি হচ্ছে আপনার ডিপের মধ্যে কিন্তু আসলে ডেফিনেটলি পকেট কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই ফ্রিজটা আপনারা যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য রেট হচ্ছে মাত্র 34,200 টাকা, আর যারা এখান থেকে ক্যাশ নেবেন তাদের জন্য এখান থেকে 12% ডিসকাউন্ট কিন্তু আপনারা বেসিক পেয়ে যাবেন। একটু চওড়া ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটার মডেলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটার মডেল হচ্ছে WFC3X7 GDEL, আর এটার গ্রোস ভলিউম হচ্ছে 307 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 301 লিটার। তো এটার সিফটি হচ্ছে 17.5 সিফটি একটা ফ্রিজ। পাশাপাশি এটার কোম্পানি প্রাইস হচ্ছে 34,990 টাকা। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ভিতরের স্পেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। হচ্ছে ভিতরের স্পেস, উপরে হচ্ছে ডিপের পোর্শন এবং নিচেরটা হচ্ছে নর্মাল পোর্শন। যারা একটু চড়া চাচ্ছেন 50% ডিপ এবং 50% নর্মাল যারা চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা কোম্পানির প্রাইস হচ্ছে 34,990 টাকা, আর যারা একদম ক্যাশ পেমেন্ট করবেন তাদের জন্য কোম্পানির প্রাইস হচ্ছে কোম্পানির এখান থেকে 12%
12% ডিসকাউন্ট আপনারা ডেফিনেটলি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স যারা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইউলো কালারের ভিতরে একটা ফ্রিজ কিন্তু আপনারা বেসিক দেখতে পাচ্ছেন, অর্থাৎ যারা চওড়ার ফ্রিজের ভিতরে যারা একটু যারা ডয়ার ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। অর্থাৎ এটার মডেলটা হচ্ছে WFE3X9GD আর এটার গ্রোস ভলিউম হচ্ছে 309 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 270 লিটার। তো এটার সিফটি হচ্ছে 17 সিফটি। তো ভিউয়ার্স এটার ভিতরের স্পেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই উপরে হচ্ছে নর্মাল পোর্শন এবং নিচেটা হচ্ছে ডিপের পোর্শন, অর্থাৎ এখানে কিন্তু আপনারা কিন্তু ডয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন, অর্থাৎ বড় বড় ডয়ারগুলো কিন্তু আপনারা ডেফিনেটলি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স 50% হচ্ছে নর্মাল, 50% হচ্ছে ডিপ, এবং পাশাপাশি নর্মালের মধ্যে কিন্তু আসলে ডেফিনেটলি পকেট রয়েছে। তো এই ফ্রিজটা যারা রিয়েল টেম্পারেট গ্লাস ফ্রিজ, অর্থাৎ এই ফ্রিজটা যারা আপনারা যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য রেট হচ্ছে 34,790 টাকা, আর যারা একদম ক্যাশ নেবেন তাদের জন্য এখান থেকে কিন্তু 12% ডিসকাউন্ট কিন্তু রয়েছে। তো ভিউয়ার্স এর পাশাপাশি কিন্তু অনেক ধরনের অনেক ভেরিয়েশনের ফ্রিজগুলো কিন্তু রয়েছে। তো যারা আপনারা আমাদের কাছ থেকে ওয়ালটনের প্রোডাক্ট নিতে ইচ্ছুক তারা কিন্তু আপনারা কিন্তু আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন, এবং আপনারা যারা প্রোডাক্ট না নেবেন তারপরেও তারা ঠিক আছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন বিভিন্ন হেল্পের জন্য, এবং মানুষ যাতে আসলে প্রতারিত না হয় সেই জন্যই কিন্তু মূলত এই ভিডিওগুলো আসলে তৈরি করা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।